হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু DowrJhap। আজকে চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো অনেক দিন পরই হচ্ছে গাড়ি নিয়ে বের হওয়া। আর আজকে বের হওয়া তার কারণ আমার চোখের সমস্যা দেখা দিচ্ছে একটু। আমার রাইট সাইডের চোখটা লাল হয়ে আছে কয়েকদিন যাবত, তাই বেরও হওয়া হয় না, ড্রাইভও করা হয় না। তাই আজকে একটু আসা, ডক্টরের কাছে যাওয়া, এই তো। আর লং ড্রাইভের হিসাব করলে গাড়িটা ঠিক করার পর ইনশাল্লাহ আবার লং ড্রাইভের জন্য বের হয়ে যাব। সো দেখি কতটুকু গাড়ির কাজ সারতে পারি, আল্লাহ ভরসা।
চেঞ্জ করার কথা, ওই যে রুবেল মিয়া মনে হয় শুধু ওই ইঞ্জিনটার দামটা বলে, বুঝছেন? গিয়ার বক্সেরও তো একটা আলাদা দাম আছে। ইঞ্জিনের দাম কত বলতে? না, বলছিল তো ম্যাক্সিমাম কত 20-25। 1 লাখ না, ও মানে ইঞ্জিনের দাম 1,20,000। 20-25 কি? এই যে এটা দিয়ে অদল বদল আর কি। এখন এটা কি গিয়ার বক্স ছাড়া মনে হয় বলছে নাকি? আমার এগুলো লিখে দেও না, লিখে দিলে এক সময় বলছিলাম জামু গা আমি দেখবো, কিন্তু দেওয়া না। যদি বললে তুমি করো না। না, ওই আপনার সাথে যাই আমি। তুমি গিয়ে বিশ্রিয়ে পাইবা না, আমি বিশ্রিয়ে বাইর করি, পরে তুমি দেখতে সময় লাগবে বাইর করতে। আর ইঞ্জিন কিন্তু ওগুলো বোঝা যায় না, কিন্তু কোনটা কত চলা এগুলা। না, এগুলো তারা দিবে, পেপার দিবে, পেপার দিয়ে তুমি দেখতে পারবে। ওই পেপারটা আপনার কি দিবে আমি যতটুকু জানি, এটা হচ্ছে আপনারই দিবে, ওই যে কাস্টমস পেপার। না, কাস্টম পেপার দিবে, তারপরে তুমি এটা দেখতে পারবা, এটা চলছে কত কিলো, এটা তাও দেখতে পারবে। ডিকন্ডিশন যেটা আছে না, তুমি পেপারের মাধ্যমে 500 নিজেরা কম্পিউটারে দেখতে পারবে না, এটা জানতে হয়। দেখবা টাকা দেওয়া করতে করলে 1000 টাকা লাগে মনে হয়, কত মাইল কত চলছে সব দেখা গেল। গিয়ার বক্স শুধু ইঞ্জিন না, ইঞ্জিনে হয় শুধু ইঞ্জিনই না, আমার হচ্ছে শুধু ইঞ্জিনটা লাগবে, আর গিয়ার বক্স লাগবে না। না না, গিয়ার বক্স হচ্ছে আরেকটা লাগবে, ওটা ম্যানুয়াল আর কি, C56। মানে ম্যানুয়ালেরও কিছু আবার ধরন আছে, নাম্বার আছে আর কি। বলি তোমার কি জিনিসটা লাগবে, জিনিসগুলো লেখে লেখে আমাকে দিবা, পাট পাট দেখবেন, আমি জিনিসটা বাইর করে বললাম 1-2-3 জায়গা পরে দেখবো না, রেটও পাবা সেই। ওরা তো আর ইঞ্জিন দেখে না, ওরা ইঞ্জিন দেখে কারে বলে জানো? যারা সাপ্লায়ার, যারা দালালি করে ওদের বলে, ওরা বিছরায়, ওরা লয় 5,000 লাভ করে, 10,000 লাভ করে। আজকে আর অতটুক না ঘুরি, হ্যাঁ শুধু শুধু হর্নের জন্য যায় লাভ নাই না, ঘুরে ফেলি। তাইলে এদিকেই যেতে গিয়ে শুনি একটা নিচে আবার জ্যাম পড়ে, তো এখন জাম থাকে না। সকালে 8টা, 9টা, 10টা, 11টার মধ্যে জাম থাকে, আর বিকালে 5টা পর্যন্ত। হাইওয়েতে চালে অনেক মজা পাবো আর কি। ম্যানুয়াল নিলে হাইওয়েতে চালে অনেক মজা পাবো আর কি। পুরান গাড়ির এরকম টানও থাকবে, পাওয়ারও থাকবে। তখন তো পুরান রইল না, মানে পুরান গাড়ি হিসাবে, পুরান গাড়ি বলতে কি আপনার যেরকম 90s গাড়ি, হ্যাঁ বডি পুরান গাড়ি, কিন্তু ইঞ্জিনের ভিতর তো ভালো হয়ে গেল। ওই গাড়ি চালানো তো হচ্ছে ইঞ্জিন আর ব্রেক, স্টিয়ারিং, বডি তো এগুলা কষা খায়, রং করতেই হয়, তো অন্য বিষয়। এই সামনের ট্রাক কিন্তু এটা হচ্ছে ম্যানুয়াল ট্রাকে ওঠা। ম্যানুয়াল করলে ঢাকা সিটিতে চালাইতে একটু প্যারা খাবো জামে, আর ম্যানুয়াল জানা থাকলে বাইরে গেলেও লাভ আছে।
ওয়েল গাইজ, আজকের ভিডিও মানে লাইক তেমন কিছুই না। ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল, ভেবেছিলাম যাত্রাবাড়ি যাব, বাট শনির এক রাতেই যাওয়া হয়। তো চোখের যে সমস্যাটা তেমন কিছু না, এটা হচ্ছে অ্যালার্জি, মানে এই সমস্যা আর কি। এটা ঠিক হয়ে যাবে, ড্রপ দিল। তো আজকের ভিডিওটা এতটুকুই, আর বের হওয়া হবে না। আর কালকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি, এই তো যদি বের হই তাহলে তো ভিডিও আসবেই, আর না হলে তো আর নাই। তবে লং ট্যুরের ভিডিও একটু সময় লাগবে আর কি আসতে। তো দোয়া করবেন আমার জন্য। আর কেন লং ভিডিও আসবে না আর কি, কেন আসবে না মানে সেটাও একটা কোশ্চেন। অবশ্যই আসবে, বাট এটার জন্য আমার কিছু সময় লাগবে। গাড়িটার একটু কাজ আছে, সেটা করাইতে হবে। আমার কথা চিন্তা করলে হবে না ভাই, গাড়ির কথাও চিন্তা করতে হবে টুকটাক। গাড়িটা সার্ভিস দিচ্ছে আমাকে। নাওয়াডেজ এই গাড়িটা হচ্ছে ফ্যামিলি মেম্বারের মতো। আজকের ভিডিও তাহলে এতটুকুই। আল্লাহ হাফেজ। আর আজকে কোনো গোছানো ভিডিও ছিল না, জাস্ট র্যান্ডমলি গাড়ি নিয়ে বের হওয়া, শনি একরায় যাওয়া, যাত্রাবাড়ি থেকে জাস্ট ঘুরে আসা মাতোয়াল দিয়ে, এতটুকুই। এবং আমি প্রতি বৃহস্পতিবার হচ্ছে আমি আমার আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি। তো প্রতি সপ্তাহে আমি জাস্ট মানে নিজেকে মনস্থির করেছি যেভাবেই হোক সপ্তাহে অন্তত একটা ভিডিও হচ্ছে আপলোড করব।